রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতিনাট্য সাপমোচন রচনায় লিখেছেন ইন্দ্রসভায় গন্ধর্ব সৌরসেনের তার প্রেয়সী মধুশ্রীর জন্য চিত্ত উদ্গ্রীব হওয়ায় মৃদঙ্গের ছন্দপতন ঘটে। ইন্দ্রর অভিশাপে সৌরসেন মর্তলোকে অরুণেশ্বর নামে এবং মধুশ্রী কমলিকা নামে জন্ম নিলেন। জাগরণে যাইবি ভাবরি আঁখি হতে ঘুম নীল হরি কে নীল হরি মরি মরি জাগরণে যাইবি ভাবরি যারো লাগি ফিরি একা একা আঁখি পিপাসিত নাহি দেখা তারি বাঁশি ওগো তারি বাঁশি তারি বাঁশি বাজে হিয়া ভরি মরি মরি জাগরণে যাইবি ভাবরি। বিবাহকাল উপস্থিত হবার আগে কমলিকার চিত্রপট কিভাবে গন্ধর্ব রাজের নিকট আসলো তা এক প্রকার মায়াই বলা যেতে পারে। তুমি কি কেবলি ছবি শুধু পটে লিখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীল ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি তুমি শুধু ছবি তুমি কি কেবলি ছবি। এমনভাবেই রাজার চিঠি থেকে বিবাহ লগ্ন উপস্থিতকালে রাজার কোথাও গিয়ে পুরনো স্মৃতি দোলা লাগলো মনে। গেয়ে উঠলেন সেদিন দুজনে দুলেছিল বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা সেদিন দুজনে দুলেছিল বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে ভুলো না ভুলো না ভুলো না ভুলো না সেদিন দুজনে দুলেছিল বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা। যথাকালে
রাজার বীণা গেল বিবাহ বাসরে। কমলিকা মন্ত্রমুগ্ধ হয়ে মালাবরণ করে নিলেন সুন্দরের প্রতিকৃতকে। কমলিকার মননে প্রকাশ ঘটে সুন্দরের আবির্ভাবের আকুলতা। বীণার ছন্দে সৌরসেন ও কমলিকার নৃত্য হয়ে ওঠে বেদনার জোয়ারে ভেসে থাকা প্লাবিত তটভূমির মতো। না দেখার মিলনে অসন্তুষ্ট কমলিকাকে রাজা বলেন চৈত্র সংক্রান্তির দিনে তাকে খুঁজে নেওয়ার কথা। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার দিব হৃদয় দোলায় দোলায়, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। মিলনের রাতে কমলিকা রাজাকে বললেন সকলেই সুন্দর, কিন্তু একজন কুশ্রীর রূপহীন কিভাবে রসভঙ্গ করার প্রবেশাধিকার পেল? রাজা পেলেন মর্মান্তিক দুঃখ, দেখা দিলেন কমলিকাকে, বললেন কুশ্রীর আত্মত্যাগে সুন্দরের সার্থকতা। কমলিকা রাজাকে দেখা মাত্র বেদনা কাতর হয়ে চলে যায় এবং রাজা যান মৃগয়ায়। পড়ে থাকে কেবল বাদকহীন রাজার বীণা। সকল হতাশা বিরহ কাটিয়ে কমলিকা নিজের ভুল বুঝে রাজার কাছে বললেন আমার কিছু ভয় নেই, তোমারই জয় হলো। আঁচলের আড়াল থেকে প্রদীপ তুলে ধরলেন রাজার মুখের নিকট, বলে উঠলেন প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি। মিলন ঘটল কমলিকা ও অরুণেশ্বরের, মুক্ত হল সৌরসেন ও মধুশ্রীর অভিশপ্ত জীবন।